আনা আখমাতোফা। রুশ দেশে সিম্বলিজম ও ফিউচারিজম এই দুই আন্দোলনের মাঝখানে আরেক সংক্ষিপ্ত কাব্যাদর্শ দেখা দিয়েছিল, যার নামকরণ করা হয়েছিল অ্যাকমেইজম। এর আয়ু মোটামুটি 1910 থেকে 1917। সিম্বলিস্টদের বিরুদ্ধে এদের বক্তব্য ছিল এই, যে লৌকিক ও অলৌকিকের থেকে যোগাযোগের ধারণা ভুল। কবির যাবতীয় জ্ঞান এই মাটির পৃথিবীকে কেন্দ্র করেই। কবিতায় এরা শব্দের নানা অর্থ পরিহার করে নির্দিষ্ট একটি অর্থকে প্রকাশ করতে চান। আফ্রিকার আদিবাসীদের গান, অজানা বিদেশি রীতির প্রতি রোমান্টিক মোহ, প্রেম, বীরত্ব, আত্মত্যাগ প্রভৃতি সরল বিষয় ছিল এদের বৈশিষ্ট্য। আনা আখমাতোফা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েই প্রথম রচনা শুরু করেন। কবিতা সায়াহনে। বাগান থেকে সুরের ধারা ছড়িয়ে যায় শব্দহীন ব্যথায়, টাটকা কটু সাগর ঘ্রাণ ভেসে আসে বরফে গড়া পিরিচে রাখা ঝিনুকে। সে বলেছিল, আমি তোমার আন্তরিক সখা, শুধু আমার পোশাকে তার হাত, আলিঙ্গনের চেয়েও এ যে অন্য রকম, একটুখানি ছোঁয়া। এমনি করেই মানুষ তার পোষা বিড়াল পাখি ছুঁয়েই আদর করে। এমনি করেই মানুষ দেখে সার্কাসের নটি, সোনালি লঘু চোখের শান্ত পাতার নিচে রয়েছে শুধু হাসি। আলগা ধোঁয়ার আড়াল থেকে বাজে করুণ বীণা, যেন আমায় বলে, স্বর্গে জানাও নতি, কারণ আজই প্রথম তুমি একা পেয়েছ তোমার দয়িতাকে। নায়কহীন একটি কবিতা থেকে, 1913 সেন্ট পিটার্সবার্গ। ক্রিসমাস জোয়ার উজ্জ্বল হয়েছে উৎসবের আলোয়। শকট উল্টে যায় ব্রিজ থেকে, সমগ্র লোকের শহর ভেসে যাচ্ছে কোন অজানা লক্ষ্যে, নেভা নদীতে, নিম্ন স্রোতে অথবা উত্তরণে, যেখানেই হোক তার কবর থেকে অনেক দূরে। গ্যালার নায়া রাস্তার তোরণ অন্ধকারে রেখা চিত্রার্পিত। গ্রীষ্মের বাগানে একটি আবহাওয়া যন্ত্র ধাতব সুরে গান গায়। উজ্জ্বল রূপালী চাঁদ হিম হয়ে আসে রুশিয়ার রূপালী যুগে। প্রতিটি রাজপথে একটি ছায়া ধীরে এগিয়ে আসে, প্রতিটি গুল্মের কাছে সেই জন্য অন্ধকার ঘনায় বসবার ঘরে। খোলা মুখ ফায়ার প্লেস থেকে আর তাপ আসে না। ফুলদানিতে শুকিয়ে যায় লাইলাক ফুল, এবং সমস্ত সময় জুড়ে দম আটকানো হিমশীতল কামুক এবং অশুভ যুদ্ধপূর্ব দিনগুলির বাতাসে একটি দুর্বোধ্য ঘরঘর শব্দ লুকানো। কিন্তু সেই শব্দ তখন শূন্য গর্ভ শুনিয়েছিল, ঠিকমতো কানে এসে পৌঁছয়নি, হারিয়ে গেছে নেভার তুষার স্রোতে। মানুষ যেন তখন আচ্ছন্ন কোনো ভয়ঙ্কর রাত্রির আয়নায় সে নিজেকে তখন চিনতে চায়নি। আর সেই প্রবাদময় নদী তীরে ক্যালেন্ডারের নয়, বাস্তব বিংশ শতাব্দী এগিয়ে আসছিল।